এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি? না ম্যাম, হোলসেল প্রাইসে নরমাল সেল। এছাড়া পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়? ব্ল্যাক রোজ ইলেকট্রনিক্স। সম্পর্কটা স্পন্দনের। এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি? না ম্যাম, হোলসেল প্রাইসে নরমাল সেল। এছাড়া পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়? ব্ল্যাক রোজ ইলেকট্রনিক্স। সম্পর্কটা স্পন্দনের। এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি? না ম্যাম, হোলসেল প্রাইসে নরমাল সেল। এছাড়া পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়? ব্ল্যাক রোজ ইলেকট্রনিক্স। সম্পর্কটা স্পন্দনের। এত কম প্রাইস কেন ভাই? হোলসেল নাকি? না ম্যাম, হোলসেল প্রাইসে নরমাল সেল। এছাড়া পণ্য ক্রয়ের উপর থাকছে 100%, 50%, 25% পর্যন্ত নগদ ক্যাশব্যাক। আরও থাকছে সব করুন উড়াধুরা হোলসেল প্রাইসে। কোথায়? ব্ল্যাক রোজ ইলেকট্রনিক্স। সম্পর্কটা স্পন্দনের।